এইখানে সূর্যের, এইখানে সূর্যের তত দূর উজ্জ্বলতা নেই, মানুষ অনেক দিন পৃথিবীতে আছে, মানুষের প্রয়াণের পথে অন্ধকার ক্রমে আলোর মতো হতে চায়, ওরা বলে, ওরা আজও এই কথা ভাবে। একদিন সৃষ্টির পরিধি ঘিরে কেমন আশ্চর্য এক আভা দেখা গিয়েছিল, মাদালিন দেখেছিল আরও কেউ কেউ, আম্রপলি, সুজাতা ও সংঘমিত্রা পৃথিবীর লৌকিক সূর্যের আড়ালে আর এক আলো দেখেছিল, হয়তো তার লুপ্ত এক বড় পৃথিবীর আলোকের নিজ গুণ, অথবা তখনকার মানুষের চোখের ও হৃদয়ের দোষ। এই 20 শতকে এখন মানুষের কাছে আলো আধারের আর একরকম মানে, যেখানে সূর্যের আলো নক্ষত্র বা প্রদীপের ব্যবহার নেই সেইখানে অন্ধকার, যেখানে চিন্তার ধারা রীতিহীন, শব্দে প্রয়োগ অসঙ্গত, প্রাণের আবেগ 150 শতকের অপ্রাণ চেষ্টায়, যেখানে সহিষ্ণু স্থির মানুষের সাধনার ফলে বিপ্লবনী নদীর বাঁধের মতো হয়ে তবু কোনো একদিন কেন যেন জলের গর্জনে আলোলায়িত হয়েছে, সেখানে ওদের মতে আলো নেই, অথবা নিজেকে নিজে প্রতিহত করে ফেলে আলো সেইখানে অন্ধকার। মনীষীরা এরকমভাবে আজ শুদ্ধ চিন্তা করে, সমাজের কল্যাণ চায়, দিক নির্ণয় করে, অটুট বাঁধের মনে হয় জ্ঞানীদের মন যেন, টেনিসের দামোদর অথবা কৈশের, তবুও আগুন জল বাতাসের প্লাবনের মানে সেতু ভেঙে নবসেতু প্রণয়ন, আজ তা আত্মস্থ সেতু জানে। মাঝে মাঝে বাসুকীর লিপ্ত মাথার টোলে ক্লান্ত হয়ে শান্তি পায় অপরূপ প্রলয় কম্পনে, পৃথিবীর বন্দিরা হেসে ওঠে, রেলের লাইনের মতো পাতা জ্ঞান বিজ্ঞানের অন্তহীন কার্যকারিতায় সুখ আছে, সৃষ্টি আছে, অনেক প্রসাদ আছে, প্রেম নেই, অনেক কল্যাণশীল নগর জাগছে, সেইখানে দিনে সূর্য নিজে নিয়ন টিউব গ্যাস রাত্রি উন্মুক্ত বন্দর সব নীল সমুদ্রের পারে পারে মানুষ ও মেশিনের যৌথ শক্তি বলে নীলিমাকে আটকেছে ইঁদুরের কলে। সূর্য ভারত চীন মিশরের ক্যালাডিয়ার আদিম ভোরের প্রাথমিক উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে। দিন প্রায় শেষ হয়ে এলে সাদা ডানার ঝিলিকে আলো ঠিকরিয়ে গেলে বুঝেছি সংবাদবাহী আশ্চর্য পায়রা উড়ে যায় সূর্যকে টুকরো করে ফেলে, খণ্ড আলোর মতো সঞ্চারিত করেছে আবেগে প্রকৃতিকে। কোনো কোনো মানুষের বুকে তারপর মানুষের সাধারণ ভাবনার বাজেট, ইনকাম ট্যাক্স প্রভৃতি বিষয়ে ঠেকে নিভে গেছে, উৎসব হৃদয় মনে কাজ করে গেছে একদিন, সমুদ্রের নীল পথে মহেন্দ্র চলেছে, সমস্ত ভারত শিলালিপির উদ্যমে আনন্দে ভরে গেছে, এরকম উৎসাহের দিন আজ তবু তো নেই আর, আমাদের কাজ আজ শুরু ছলা, কিছু দূর চিন্তার সাধুতা, ততদূর শব্দ যোজনার সতর্ক সঙ্গতি নিয়ে মাঝে মাঝে হৃদয়ে খুচরো টুকরো ব্যবহারে সাদা কালো রং এসে বারবার কেবলই মিশেছে অন্ধকারে, সে হৃদয় মানুষের আধুনিক সভ্যতার পটভূমিকায় সচির মতো এসে দাঁড়াচ্ছে, অথবা যে ইন্দ্রাণীকে ভেদ করে অহল্যার মতো সহস্র চোখ না জনি এতদিন পরে আজ কলকাতায় ইন্দ্রের শরীরে, ইন্দ্র আজ এরা ওরা, ইন্দ্রের আসনে আজ বেটপকা অনন্ত বসা হয়, শুল্ক আয়কর সুদ বেশি খুদ অল্পকে অস্পষ্টভাবে দিলে, আজ তবু অবিরাম প্রয়াণ চলেছে মানুষের, শব্দের অঙ্গার থেকে স্ফুলিঙ্গের মতো ভাষা জ্ঞান, জ্ঞানের নিরবিচ্ছিন্ন সব বাহরের শক্তি খুঁজে তবু প্রেম পাওয়া যায় কিনা তার অক্লান্ত সন্ধানে, মহাযুদ্ধ শেষ হয়ে গেলে আবার যুদ্ধ ছায়া, পটভূমি দ্রুত সরে গেলে রুড়ো দেয়ালের মুখোমুখি এসে আমরা সূর্যের যেই প্রাণ উজ্জ্বলতা চীনে কুরুবর্ষে গ্রীসে বেথালহামে হারিয়ে ফেলেছি, তাকে শিশু সরলতা মূর্খের অরাধ্য স্বর্গ ভেবে সূর্যের মন্দান্বিন বড় অন্ত ভাস্বরতা এখনও পাইনি খুঁজে। এখানে দিনের
জীবনের স্পষ্ট বড় আলো নেই, ধ্যানের সন্নিগ্ধ অন্ধকার এখনো আসেনি, চারিদিকে ভোরের কি বিকেলের কাকজ্যোৎস্না ছায়ার ভিতরে আহত নগরীগুলো কোনো এক মৃত পৃথিবীর ভেতরের চিহ্ন বলে মনে হয়। তবু মৃত্যু এক শেষ প্রাণ শান্ত পবিত্রতা, আমাদের আজকের পৃথিবীর মানুষের নগরগুলো সেরকম আন্তরিকভাবে মৃত নয়। বাজার দরের চেয়ে বেশি কালো টাকা ঘুষ দিয়ে জীবনকে পাওয়া যাবে ভেবে যেন কোনো জীবনের উচ্চ অন্বেষণে তারা সকলে চলেছে, পরস্পরের থেকে দূরে থেকে ছিন্ন হয়ে বিরোধিতা করেছে, সকলের আগে নিজে অথবা নিজের দেশ, নিজের নেশন সবের উপরে সত্য মনে করে জ্ঞান পাপে অস্পষ্ট আবেগে। মানুষের সকল ঘটনা, গল্প, নিষ্ফলতা, সফলতা যদি হাইড্রোজেনে পুড়ে ছাই হয়ে যায়, তবে হয়ে যাক, এরকম অপূর্ব অপ্রীতি চারিদিকে আমাদের রক্তের ভিতরে অনুদিত হচ্ছে। কোথাও সার্থক কাম কেউ নয়, আমাদের শতাব্দীর মানুষের ছোট্ট বড় সফলতা সব। মুষ্টিমেয় মানুষের মাঝে যার যার নিজের জিনিস, কোটি মানুষের মাঝে সমীচীন সমতায় বিতরিত হবার তা নয়, এইখানে মর্মে কীট রয়ে গেছে মানুষের রীতির ভিতরে, রীতির বিধানদাতা মানুষের শোকাবহ দোষে। প্রকৃতি আবির কিছু তবু মানুষের প্রয়োজন মতো তাতে নির্মলতা আছে, আরও কিছু আছে তাতে যেন মানুষের সব রকম প্রার্থনা মিটিয়ে বা না মিটিয়ে প্রকৃতি ঘাসের শীর্ষে এক ফোঁটা নিঃশব্দ শিশিরে, নিঃশব্দ শিশির কণা সব মূল্য বিলাসের তীরে। পাখিদের ডানা পালকের থেকে বিকলের আলো নিভে গেলে রাত্রি নক্ষত্রেরা হৃদয়ের আচ্ছন্নতা বেড়ে বাতাসের মুক্ত প্রবাহের মতো, যেন কোনো ঘুমন্তের মনে কথা কাজ চিন্তা স্বপ্ন অকুতোভয়তা নিজের স্বদেশে এলে। চারিদিকে অবিরল নিমিত্তের ভাগীর মতন এইসব আকাশ নক্ষত্র নির্জল, মানুষের দিনরাত্রি প্রণয়নে অহেতুক নির্দেশের মতো রয়ে গেছে শতাব্দীর আধারের তালয়, কেউ তাকে না বলতে এ পৃথিবী সকলের গভীর আলো দেখা দেয়, কেউ তাকে না চাইতে তবু ইতিহাসে দুপুরের ঢেউ তার কেমনে কর্কশ ক্রন্দনে কেঁপে ওঠে, নিসর্গের কাছ থেকে স্বচ্ছ জল পেয়ে তবু নদী মানুষের মুড়ো রক্তে ভরে যায়। সময় সন্দিগ্ধ হয়ে প্রশ্ন করে, নদী নিঝরের থেকে নেমে এসেছে কি মানুষের হৃদয়ের থেকে?